কেউ এখানে কিন্তু পারদর্শী নয়। তো আমরা একটু মানে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করছি। এই বয়সে সবাই একটু ভালোবাসা থাকিতে আমরা এটা মর্যাদা করার চেষ্টা করছি। কিছু বলবেন? শুভ সন্ধ্যা। উপস্থিত বিভাগকে জানাই বন্ধুত্বের বন্ধনের তরফ থেকে সাদর অভিনন্দন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মতিথি উপলক্ষে আজ আমাদের অনুষ্ঠান রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এই অনুষ্ঠানে আমাদের বিশেষ নিবেদন রবি ঠাকুরের 7 বছর গীতিনাটকের কিছু গান, কিছু নৃত্য এবং কিছু পাঠ। এতে যারা অংশগ্রহণ করছেন প্রত্যেকে গৃহবধূ সংসারের কর্মব্যস্ততা কাটিয়ে এবং পুরনো কিছু প্রশিক্ষণে ভর করে তাদের এই প্রচেষ্টা কিছুটা আনন্দ করা এবং কিছুটা আনন্দ দেওয়া। আশা করি এই প্রচেষ্টাকে সম্মান জানিয়ে আপনার এদের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৃত্যনাট্য সাত মোচন। এই নৃত্যনাট্যটির মূল চরিত্র গন্ধর্ব সৌরসেন এবং মধুশ্রী। সুরলোকে নৃত্য সভায় তাল কেটে যাওয়ায় ইন্দ্রের অভিশাপে মর্তে অরুণেশ্বর ও কমলিকা নামে তাদের জন্ম হয়। ভুল ও দুর্ভোগের মধ্য দিয়ে ধীরে ধীরে তাদের সেই সাপ মোচন ঘটে। উত্তম দাকে অনুরোধ করবো এখানে আসার জন্য। সুরসভায় গীতনায়কদের অগ্রণী। সেদিন তার প্রেয়সী মধুশ্রী গেছে সুমেরু শিখরে সূর্য প্রদক্ষিণে। সৌরসেনের বিরহী চিত্ত ছিল উৎকণ্ঠিত। অনবধানে মৃদঙ্গের তাল গেল কেটে। নৃত্যে উর্বশীর সমে পড়ল বাধা। ইন্দ্রাণীর কপল উঠল রাঙা হয়ে। স্খলিত ছন্দে সুরসভার অভিশাপে গান্ধর্বের দেহশ্রী হল বিকৃত। অরুণেশ্বর নামে তার জন্ম হল গান্ধার রাজগৃহে। মধুশ্রী ইন্দ্রাণীর পাদপীঠে মাথা রেখে পড়ে রইলেন। বললেন, ঘটিও না বিচ্ছেদ দেবী, গতি হোক আমাদের একই লোকে, একই দুঃখ ভোগে, একই অবমাননায়।
শচী সেই ইন্দ্রের পানে তাকালেন। ইন্দ্র বললেন, তথাস্তু, যাও মর্তে, সেখানে দুঃখ পাবে, দুঃখ দেবে, সেই দুঃখে ছন্দপাতন অপরাধের ক্ষয়। মধুশ্রী জন্ম নিল মদ্র রাজকুলে, নাম নিল কমলিকা। স্বর্গলোক থেকে যে আত্মবিস্মৃত বিরহ বেদনা সঙ্গে করে এনেছে অরুণেশ্বর, যৌবনে তার তাপ উঠল প্রবল হয়ে।
জাগরণে যায়নি ভাবরি পাখি বিল হরি জাগরণে যায়নি ভাবরি তপার্ত মন খুঁজে বেড়ায় অনাবৃষ্টিতে তৃষ্ণার জল, বিনা কোলে নিয়ে গান করে। কেমন করে কমলিকার ছবি এসে পড়ল কান্ধার রাজ অন্তঃপুরে। মনে হলো যা হারিয়েছিল এই জন্মের আড়ালে তাই যেন ফিরে ধরা দিল স্বপ্নরূপে। ছবিখানি দিনের চিন্তা রাতের স্বপ্নের পরে আপন ভূমিকা রচনা করলে। শুধু ওই শুধু নিহারিকা যারা করে আছে আকাশের ওই যারা দিন রাত্রি কালো হাতে চলি আছে আধারের রাতে তারা তুমি কি তাদের মতো সত্য নও? ছবি তুমি
সখীগিরির উদ্দেশ্যে। চিঠি পৌঁছালো রাজকন্যার হাতে, অজানার আহ্বানে তার মন হলো ধরা। সখীদের নিয়ে বারবার পড়ল সে চিঠি। গান্ধারের দূত এলো মদ্র রাজধানীতে। বিবাহ প্রস্তাব শুনে রাজা বললে, আমার কন্যার দুর্লভ ভাগ্য। সখীরা রাজকন্যাকে গিয়ে বললে, বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিতে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিতে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসি। বচন রাশি রাশি কোথা যে যাবে ভাসি। অধরে রাজ হাসি সাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, নয়নে আঁখি জল করিবে ছলো ছলো। নয়নে আঁখি জল করিবে ছলো ছলো, সুখ বেদনা মনে বাজিবে। মরমে মুড়ছিয়া মিলাতে যাবে গিয়া। মরমে মুড়ছিয়া মিলাতে যাবে গিয়া, সেই চরণ যুগ রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, হৃদয় রাজরিতে রাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে, বাজিবে সখী বাঁশি বাজিবে। বাজিবে সখী বাঁশি বাজিবে। চৈত্র পূর্ণিমার পুণ্যতিথিতে শুভ লগ্ন। সেই বিবাহ রাত্রে একলা বসে রাজার বুকের মধ্যে রক্তঢেউ খেলিয়ে উঠল। কেবলই তার মনে হতে লাগলো, লোকান্তরে তার সঙ্গে এইরকম জ্যোৎস্না রাত্রে
সে যেন এক দোলায় দুলছিল। ভুলে যাওয়ার কুহেলিকার ভেতর থেকে পড়েছে মনে একটা পথ, তার মনে গুঞ্জুরিয়া উঠছে, ভুলো না, ভুলো না, ভুলো না। যথালগ্নে রাজহস্তির পৃষ্ঠে রত্নাসনে রাজার প্রতিনিধি হয়ে এলো অরুণেশ্বরের বক্ষ বিহারিণী বীণা। রাজার অশ্রুত আহ্বান সঙ্গে করে সখীরা দূরদিষ্ট বন্ধুর আহ্বানে গান গাইলে। সুখের আচল খানি
অন্তঃপুরিকারা বীণাখানিকে বরণ করে নিয়ে এলো বিবাহ আসরে। বধূকে আহ্বান করে গাইলেন, এই বিরাট সুন্দরকে উৎসর্গ করে গাইলেন, La
সময় সখীরা সুন্দরকে প্রণাম করে বললে, রাজবধূ এলো প্রতিগৃহে, দীপ জ্বলে না, ঘর থাকে অন্ধকার। সেই ঘরে প্রতি রাত্রে স্বামীর কাছে আর কাছে বধূ সমাগম। কমলিকা বলে, প্রভু, তোমাকে দেখবার জন্য আমার দিন আমার রাত্রি উৎসুক, আমাকে দেখা দাও। বলে, আমার গানেই তুমি আমাকে দেখো, আগে দেখে নাও অন্তরে, বাইরে দেখবার দিন আসবে তারপরে, নইলে ভুল হবে, ছন্দ যাবে ভেঙে। একদিন রাত্রির তৃতীয় প্রহর, শুকতারা পূর্ব গগনে, কমলিকা তার সুগন্ধি এলো চুলে দিলে রাজার দুই পা ঢেকে, বললে, আদেশ করো, আজ উষার প্রথম আলোকে তোমাকে প্রথম দেখব, নইলে আমি বিদায় নিয়ে যাই, রেখে যাই আমার কান্না এই অন্ধকারের বুকে, যতক্ষণ না আমাকে ফিরে ডেকে আনো তোমার আলোর সভায়। Hari
রাজা বললে, প্রিয়ে, না দেখার নিবিড় মিলনকে নষ্ট করো না এই মিনতি। এখনো তুমি অন্য মনে আছো, শুভদৃষ্টির সময় তাই এলো না। রাজা বললেন, কাল চৈত্র সংক্রান্তি, ডাক্তেশ্বরের বনে নিভৃতে সখাদের সঙ্গে আমার নৃত্যের দিন। প্রাসাদ শিখর থেকে দেখছে। মহিষী দীর্ঘ নিঃশ্বাস পড়ল, বলল, চিনব কি করে? রাজা বললেন, যেমন খুশি কল্পনা করে নিও, সেই কল্পনাই হবে সত্য। আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার দিব এসো গামর জুড়ে, এসো বলায় গাগুল বেরু, এসো পিয়ার ফুলের বেরু, এসো হে, এসো হে, এসো হে। মহিষী বললে, দেখুন নাচ, যেন মঞ্জরিত তাল তনুশ্রেণীতে বসন্ত বাতাসে অধৈর্য, যেন চন্দ্রলোকে শুক্লপক্ষে লেগেছে তুফান। এবং একজন রসিক কেন রসভঙ্গ করলে? ও যেন রাহুল অনুজয়, কি গুণে হতে রাজা স্তব্ধ হয়ে রইল। চৈত্র সংক্রান্তি রাতে আবার নিলাম। মহিষী বললে, দেখলেন নাচ, যেন মঞ্জরিত তাল তনুশ্রেণীতে বসন্ত বাতাসের অধৈর্য, যেন চন্দ্রলোকে শুক্লপক্ষে লেগেছে তুফান। এবং একজন কুশি কেন রসভঙ্গ করলেন? ও যেন রাহুল অনুজয়, কি গুণে পেল প্রবেশের অধিকার। রাজা স্তব্ধ হয়ে রইল। তারপর উঠল গিয়ে, অসুন্দরীর মরণ বেদনা, সুন্দরীর আহ্বান। রসপ্রকৃতি পীড়া সইতে পারবে বলে মহিষী উঠে পড়ল আসন থেকে। রাজা হাত ধরে বললেন, একদিন সইতে পারবে আপনার এই আন্তরিক রসের দাক্ষিণ্য। কুস্তির আত্মত্যাগে সুন্দরীর সার্থকতা। ভ্রুকুটির করে মহিষী বললেন, অসন্তরের জন্য তোমারই অনুকম্পার অর্থ বুঝিবে। ওই শোনো, উষার প্রথম কোকিলের ডাক, আর সূর্যোদয়ের মুহূর্তে তোমার প্রকাশ হোক আমার দিনের মধ্যে, এই আশায় রইলে। রাজা বললেন, আচ্ছা কথা, আচ্ছা কথা তোমার রাখবো, কিন্তু তাতে তোমার ইচ্ছা পূর্ণ হবে না। জ্বলে উঠল আলো, আবরণ গেল ঘুচে, দেখা হলো জ্বলে উঠল জীবনের সংসার। কি অন্যায়, কি নিষ্ঠুর বঞ্চনা! বলতে বলতে কমলিকা ঘর থেকে ছুটে পালিয়ে গেল। তাকে ডাক দিলে রাজার জগৎ থেকে। না না, যেও না, যেও না তো, মিলন দিয়াছি মোরা। কথা রাখো, না যেও না, যেও না তো, আজো
কোন হতাশীল বিরোধিতাকে জন্য বিনায় বাজতে থাকে কেদারা বেহা বাজে কালাওয়ালা বিনাধনী যেন আর বাইরে নেই, এসেছে তার অন্তরে তন্তুতে তন্তুতে। বিনয় গানে বড়দের নির্ভর নেই, কমলিকা আগুন মনে বলে ও কাতর, ও হতাশ, আর দেব না, আর দেরি নেই, আর দেরি নেই। রাজবংশী উঠে দাঁড়িয়ে বলে, যাবো আজ, আর ভয় করিনি আমার দৃষ্টিতে। পথের শুকনো পায়ে পায়ে পথের শুকনো পাতা পায়ে পায়ে বাজিয়ে দিয়ে গেল সে অসত্য গলায়, সেখানে বিনা বাজছে। উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে। অন্তর বিপ্লবাজে মিহিরে হৃদয় স্পন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে। আসে কোন তরুণ আশান্ত ওরে ঘোষণা চলপ্রান্ত, আলোকের নীতে বনান্ত, মুখরিত অধীর আনন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে। অম্বর প্রাঙ্গণ মাঝে ঈশ্বর মন্দির কুঞ্জে, সিতারি বাজে করতালি পল্লব কুঞ্জে। কার কত পরশন আশা, তিনি তিনি অর্পিল ভাষা। কত পরশন আশা, সমীরণ বন্ধন ভাবনা, উন্মন বন্দে বীণা উঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণা উঠে কোন সুরে বাজে। রাজা বললে, ভয় করো না প্রিয়, ভয় করো না। কিছু ভয় নেই আবার, জয় হলো তোমারই। এই বলে ঐশী আঁচলের আড়াল থেকে প্রদীপ বের করল, ধীরে ধীরে তুলে ধরল রাজার মুখের কাছে। কণ্ঠ দিয়ে কথা বেরোতে চায় না, পলক পড়ে না চোখে। বলে উঠল, প্রভু আমার, প্রিয় আমার, দেখি শুনলাম রূপ তোমার।
আচ্ছা, জয়দীপ বল। উর্বশী, উর্বশী কোথায় গেল? উর্বশী মালা ঘোষাল। জয়দীপ বল। সৌর সেনের ভূমিকায় জয়দীপ বল। উর্বশী মালা ঘোষাল। অরুণেশ্বর স্বপ্না মুখার্জি।